তুমি যতবার ভালো থাকতে চেয়েছো, যতবার ভালো করতে চেয়েছো, যতবার ভালো কথা বলেছো, ততবার ওরা তোমাকে নিয়ে ব্যঙ্গ করেছে। ওদের কারো রং ছিল লাল, কারো নীল, কারো সবুজ, কারোর গেরুয়া, কারো সাদা। ওরা কৌতুক এসে বলেছে তুমি ভীষণ বোকা। ওরা তোমাকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, তোমাকে সাজিয়েছে চোর, প্রতারক, এমনকি বিশ্বাসঘাতক, বেঈমান বলতেও ছাড়েনি। তুমি নীরব ছিলে, তুমি বুঝে গেছিলে সবাই তোমার মাপের মতো বড় নয়। সেজন্যই হয়তো বুকের দীর্ঘশ্বাসগুলো উত্তপ্ত হয়ে চোখের জলকে বাষ্প করে জমিয়েছে কত অন্ধকার রাতে চন্দ্রকে গভীর মেঘের আড়ালে। আজ তুমি যখন চলে গেলে, আকাশে তখন সবে সূর্যের আলো ফুটেছে। প্রভাতের হালকা আলোয় সবে ঝিরঝিরে মনোরম বৃষ্টি থেমেছে। মিষ্টি হেসে পৃথিবী আলোকিত হয়ে উঠেছে সূর্যের আলোয়। হঠাৎ খবর ভাসল বাতাসে, বুদ্ধং শরণং গচ্ছামি। গলি থেকে রাজপথ, শহরের পতিত জমি থেকে গ্রামের চাষের মাঠ, সর্বত্র এক কেমন হাহাকার বয়ে গেল। কত গাছের তাজা পাতারা ঝরে গেল, কত স্ক্রিন কেঁপে উঠল, রোল করল। ধিক ধিক চলা কত মেশিনের চাকা মুহূর্তে থমকে দাঁড়ালো। ব্যস্ত রাস্তাগুলোতে পথের চলন্ত গাড়ি আচমকাই পথ ভুল করল। পথ থমকে গেল গন্তব্যের দূরত্ব অতিক্রম না করেই। তুমি চলে গেলে নীরবে নিভৃতে তোমার সহজিয়া অহংকার নিয়ে। স্বল্প মূল্যের চশমার কাচের ভেতরে তোমার বন্ধ চোখ দুটো তখনই বুঝি খুঁজছিল অনেকগুলো মানচিত্র, যে মানচিত্রটায় মানুষের জন্য দেখা স্বপ্নগুলোকে তুমি নানা রঙে, নানা আকৃতিতে সাজিয়েছিলে। ভেবেছিলে বদলে দেবে এ পথ, এ আলো, এ বাতাস, এ মানুষের জীবনশৈলী। সব কেমন তোমার রেখে যাওয়া বইগুলোর মতোই উই ধরে হলুদাভ বর্ণ ভঙ্গুর হয়ে ঝরে পড়ছিল। ঠিক তখনই তাকে কেউ দেখছিল ধোঁয়াশা, কেউ দেখছিল ধুলো, কেউ দেখছিল নিছকি পথের ময়লা। তার মধ্যে কয়েকজন সেই ধুলোয় মাথা ঠেকাচ্ছিল, কয়েকজন আবার তাতেই কপালের টিকা টেনে নিয়েছিল। তাদের প্রত্যেকেরই চোখে আজ অসময় জল। তারা যে কি হারিয়েছে, কি যে চলে গেছে তাদের, কেউ তা ঠিক বুঝতে বলতে পারছে না। জিজ্ঞেস করলেই চিকচিকে জলে ভেজা চোখগুলো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকছে ফ্যাল ফ্যাল করে। ওদের অনেকে কিছু বলতে চায়, গলার কণ্ঠিটা সেই জন্য কাঁপছে, কিন্তু সে অর্থে কোনো পূর্ণ বাক্য শুনলাম না কারোর মুখে। এর মধ্যে কয়েকজন বেশ ধূপদস্তুর সাজে দীপ্ত গলায় বলতে চেষ্টা করল, ও সাদা পোশাকে কখনো দাগ লাগেনি। কে একজন চিৎকার করে বলে উঠল, কিসের দাগ? ওরা বলল, শত চেষ্টাতেও কেউ কালি লাগাতে পারেনি ও সাদা পোশাকে। হঠাৎই সবচেয়ে বৃদ্ধ যে মানুষটি এই জমায়েতের মধ্যে ছিল, তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, পোশাকটায় দাগ লাগাইনি বলেই তোমরা ওর সতেজ সুন্দর সমস্ত স্বপ্নগুলোকে শুধু কালিমায় লিপ্ত করেছ। একজন দীপ্ত দৃঢ় মানুষকে লজ্জায় অবনত করে দিয়েছ, মুখ ও বধির করে দিয়েছ। প্রগতিশীলতার কোনো অর্থই তোমাদের বোধগম্য হয়নি। তাই তিনি চলে গেলেন একজন ব্যর্থ মানুষ হয়ে। আজ ফুলে মালায় তোমাকে সুন্দর করে সাজিয়ে এত মানুষ স্লোগান আর সঙ্গীতে পায়ে পা মিলিয়েছে মিছিলে। আসলে আজও
তোমরা ওই মানুষটার শেষ যাত্রার গৌরবের অংশীদার হতে চাইছো। তোমাদের এই স্লোগানগুলো, এই সঙ্গীত, সব কিছু আজ তার কাছে ব্যঙ্গাত্মক লাগছে। যদিও তিনি আগেই বুঝে গেছিলেন তোমাদের শির আর শির দাঁড়াগুলোই কোনো রক্তস্রোত আজ আর নেই। তোমরা সব ফ্যাকাশে রক্তের মানুষ। তোমাদের মিছিলের স্লোগানে শুধুই শব্দের বোধহীন ঝংকার। তোমাদের প্রতিবাদের ভাষা এখন কেঁপে চলা মোমের শিখা। তোমরা পিছিয়ে গেছো বেশ কিছু আলোকবর্ষ। মানুষটাকে তোমরা শুধু ব্যবহার করেছ। যখন বুঝেছ নৌকা বেসামাল, তখন সেই নৌকার সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়েছিলে তার কাঁধে। আবার যখন দেখেছ সেই ভেঙে পড়া নৌকাটাই প্রবল আত্মবিশ্বাসে তিনি টেনে নিয়ে চলেছেন সব প্রতিবন্ধকতা উপেক্ষা করে, মাথা উঁচু করে, তখনই গুপ্ত কক্ষতে রচিত হয়েছে ষড়যন্ত্র। তোমাদের হাসি মুখগুলো তাকে প্রত্যয়ী করেছিল, কিন্তু তিনি জানতেন না মুখ আর মুখোশে কোনো ডান বাম ভেদ নেই। তুমি চলে গেলে। তোমার পতন যে অভিশপ্ত বীজ বপন করে দিয়েছিল, আজও ওরা মুক্ত হয়নি তা থেকে। সমস্ত পৃথিবীর কাছে ওদের অস্তিত্ব আজ বিপন্ন। বিশ্বাসঘাতকের প্রতি তাদের বিশ্বাস ফেরেনি আজও। তুমিই পারতে, কিন্তু ওরা যখন বুঝলো তখন যে অনেকটা দেরি হয়ে গেছে। ওদের হাতটা কানের পাশ থেকে উঠে কুষ্টিবদ্ধ হয়ে কপাল ছোঁয়ার আগেই তুমি ঠোঁটের কোণায় একটু হাসি নিয়ে বলে গেলে, লাল সেলাম কমরেড। ওরা তাকিয়েই রইল। ওদের অবাক মুখগুলো কোনো শব্দ উচ্চারণ করার আগেই তোমার চোখ বন্ধ হয়ে গেছিল। আমি দেখতে পেলাম তুমি সেই ধবধবে সাদা পোশাক পরে বাঁ হাত দিয়ে চোখের চশমাটা ঠিক করতে করতে তোমার দীপ্ত চলার ভঙ্গিতে হেঁটে বেরিয়ে গেলে তোমার ঘর থেকে, তোমার সবচেয়ে প্রিয় মানুষটিকে রেখে। একবারও ঘুরে তাকালে না, একবারও না। দিয়ে গেলে সব। যাবার সময় ঠিক পুরনো বস্ত্রের মতো চোখ দিলে, দেহটাও দান করে গেলে ওদের। ওরা কি বুঝলো তোমার মানবতা আর ওদের ঈশ্বর বিশ্বাসের ইথার তরঙ্গটা প্রচণ্ড মূর্ছনায় গিয়ে আশাবরী থেকে কখন সোহিনীতে মিশেছিল? তুমি চলে গেলে। যে দীপ্ত স্বপ্ন উজ্জ্বল প্রাণটা নিয়ে এসেছিলে হাসতে হাসতে, সেই প্রাণটাই শুধু প্রবল ব্যথায় বয়ে নিয়ে গেলে। ছেড়ে গেলে সব কিছু। আমি দেখছি বারবার দৃষ্টি ঝাপসা হচ্ছে, কিন্তু আবার দেখছি তুমি চলে যাচ্ছ, একবারও ফিরে তাকাচ্ছ না পেছনে। আমি শুধু এক পাশ থেকে দেখতে পাচ্ছি তোমার ঠোঁটের কোণে লেগে থাকা ব্যথা ভরা হাসিটুকু। তুমিটাকে নিয়ে তুমি মিলিয়ে যাচ্ছ দূর থেকে, ক্রমশ আরো দূরে। এখনো আমার কানে বাজছে তুমি তোমার কাকার লেখা আবৃত্তি করছো উদার দীপ্ত কণ্ঠে, ছাড়পত্র কবিতার শেষ পংক্তিটি। আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। জীবন মরণ করে শেষ যুদ্ধ শুরু আজ এসো মোরা মিলে এক